আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আমাদের গ্রামের এক চর নামে এক বন্ধ আছে। তো সেই বন্ধে আপনারা এখন দেখতে পাচ্ছেন যেটা শুকনো জমি থাকতো সেটা বিলের মতো পরিণত হয়ে গেছে। আর সেই জমির বা সেই চরের ওপারে আছে, এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই রাস্তার ওপারে আছে একটা নদী। সেই নদীটা হলো কুশিয়ারা নদী। আর কুশিয়ারা নদীর পিছনে আছে বাংলাদেশ বা অন্য দেশ আছে, মানে সেটা হলো কি আন্তর্জাতিক একটা নদী, কুশিয়ারা নদী। আর সেই নদীর ওপার থেকে আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন চরের বন, সেই চরের বন্ধে সেই নদী থেকে কালবাডর ওদিক থেকে এদিকে জল এসে গেছে, তাই এটা বিলের মতো পরিণত হয়েছে। খুব একটা বড় বিলের মতো দেখা যাচ্ছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি আরও নদীর সামনাসামনি গিয়ে আরও কিছু ভিডিও দেখাবো, অন্য ভিডিও একটা আপলোড করে দেখাবো। এই ভিডিওতে আমি শুধু আমাদের গ্রামের যে চরের বন্ধ আছে সেই চরের বন্ধের কিছু এখানে দৃশ্য দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো দেখুন, অবিরাম বৃষ্টির কারণে কি হয়েছে, ফ্লাড হয়ে জল জমা হয়েছে নদীতে। আর সেই জলের নদীর জল আমাদের এই যে চরের বন্ধ আছে সেই চরের বন্ধ কালবাড়ির দিকে এসে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর মানুষরা মাছও মারছেন আর ঘরবাড়িও প্রভাবিত হচ্ছে সেই কারণে। আর মানে সরর বন্দর খুব সমস্যা হয়েছে, ইলা মানে কোনোবার হয়েছে না যে ইলাখান জল মানে নদী থেকে সব জল আইয়া আমাদের মানে সরর বন পুরো মানে ডুবাই দিচ্ছে। আর এখন মানুষের মানে খুব অসুবিধা, মানুষের ঘর বাড়িরও বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং গ্রামও মানে জল ঢুকে গেছে। কিছু কিছু জায়গাত মানে ঘর যেটা আছে সব মানে ডুবাই দিছে। আর কিছু কিছু জমিন যারা খালি জমিন আছে আমাদের গ্রামও কিছু গৃহপালিত জন্তু আছে, তারারও এখন খাওয়ার খুব অসুবিধা ওর। এখন মানে সব মানে খালি জায়গা নাই তারার জন্য খাওয়ার লাগি গৃহপালিত সব জন্তু রাস্তার পাশে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু জুম করে নিই, এখানে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন। তাদের আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোমরের কাছাকাছি এসে গেছে জল। যেখানে আমরা কিছুদিন আগে খেলাধুলা করতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, সেখানে এখন কি হয়েছে, সেখানে এখন জলসমুদ্র বা জলাশয় হয়ে এখানে খুব অসুবিধা হচ্ছে মানুষ এখন মাছ মারছেন। অবিরাম বৃষ্টির কারণে যে ফ্লাডে পরিণত হয়েছে পুরো গ্রামকে, সেই কারণে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বুর বানানো হচ্ছে, কলা গাছ কেটে এখানে বুর বানিয়ে এখানে মানুষ যাতায়াত করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি মানুষের ভিড় আছে, এখানে দেখতে পাচ্ছেন। আজকের জন্য এতটুকু, পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হবে, তখন পর্যন্ত ধন্যবাদ।